নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ। আপনারা সবাই দেখছেন আমার বার্ডস লাভার সোমনাথ ইউটিউব চ্যানেল। সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে সকাল সকাল চলে এলাম ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে আমি দু ধরনের শাক ব্যবহার করি এই গরমকালে। শীতকালে শাক আলাদা ব্যবহার করি, আর গরমকালে আমি শাক আলাদা ব্যবহার করি। দু ধরনের শাক ব্যবহার করি। এক ধরনের শাক তোমাদের ব্যবহার করে দেখিয়েছিলাম, আর এক ধরনের শাক আজকে ব্যবহার করে দেখাবো। এছাড়া দুটো নতুন ফুল অ্যাডাল্ট লাভবার নিয়ে এসেছি, এবং আশা করি যেই লাভবার দুটো নিয়ে এসেছি সেই লাভবার দুটো থেকে হাই মিউটেশন বাচ্চা আমি আগামী দিনে পাবো, সেটা তোমাকে দেখাবো। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, তোমরা সব বুঝতে পেরে যাবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই করে নেবে, একটা লাইক অবশ্যই করে দেবে। দেখতে পাচ্ছ আজকে আমার কলোনিতে শাকের ভান্ডার, প্রচুর শাক নিয়ে এসেছি। কলমি শাক আছে, আর যেটা আর একটা শাক হয় সেটা হচ্ছে পুদিনা পাতা। দেখে নাও, এটা হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণে পাখির শরীর ঠান্ডা রাখে, প্রচুর পরিমাণে। আমি এটা সপ্তাহে দুদিনে বেশি দিই না, সে যতই গরম পড়ে যাক। আমি সপ্তাহে দুদিনে বেশি এটা দেব না, কারণ এর উপকার প্রচুর। মানে কিডনি থেকে শুরু করে শরীরের রক্ত থেকে শুরু করে সব পরিষ্কার রাখে, ফিল্টার হয়। আর তার সাথে পাখির শরীরেও তো প্রচুর উপকার লাগে। আর প্রচুর পরিমাণে লিভার ঠান্ডা রাখে, লিভার ঠিক থাকবে। সেই জন্য আমি পুদিনা পাতা পাচ্ছিলাম না, আমি দুদিন ধরে খুঁজছিলাম, পাচ্ছিলাম না। কালকে রাতে বাজারে গেলাম যখন, তখন দেখতে পেলাম। এখন ঈদের বাজার যাচ্ছে, ওই জন্য বাজারে সব রকম বাজার অ্যাভেলেবেল আছে, ওই জন্য আমি পুদিনা পাতাটা পেলাম। সেই জন্য সেই উপলক্ষে আমি পুরোটাই নিয়ে চলে এলাম, পুরোটাই নিয়ে চলে এসেছি। আর পুরোটাই আমার পাখিকে দিয়ে দেবো। আজকে প্রচুর পরিমাণে শাক দেবো, আজকে দুটো শাক একসাথেই দেবো, ঠিক আছে? চলো একটা একটা করে দিয়ে দিই আগে। আজকে সবাইকে দু রকম ভাবে শাক দেবো, আর ওরা খুব সুন্দর খাবেও। এত সুন্দর খায় শাক, তোমাদের আমি দেখাবো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। দেখতে পাচ্ছ, এদেরকে দিয়ে দিয়েছি সব সব দুটো করে ফ্লেভার। দেখো, পুদিনা পাতা, কলমি শাক, এদের দুজনকে দিয়ে দিয়েছি। জাবাকেও দিয়ে দিয়েছি অল্প করে, এই পাশে লাভবার্ডকেও দিয়ে দিয়েছি। আর আমার লাভবার্ড, কলোনি লাভবার্ডগুলোকে তো কোনো গল্পই নেই। ওদেরকে যদি এইরকমভাবেও ছড়িয়ে দিই তো ওরা লুপে খেয়ে নেবে, মানে ওদের কোনো জাত বিচার নেই। ওদেরকে যেটা দেবো ওরা সেটাই খাবে। আজকে শুধু শাকের বাহার, পুরো শাকের পাহাড় করে দিয়েছি আজকে। কত শাক খাবি খাও। আর তার সাথে এবার আমার নতুন লাভবার দুটোকে তোমাদেরকে দেখাবো। এই পুদিনা পাতা কিন্তু প্রচুর গুণ, আগে থেকে বলে দিচ্ছি, খুব কম পাওয়া যায়। আর যদি পারো অবশ্যই পাখিকে দেওয়া উচিত, অন্তত এই গরমকালে। মানে এর হেভি গুণ, এই গরমকালে দেওয়া উচিত। আর ওরা খুব সুন্দর খাবে, এটা নয় যে খাবে না, খাবেই, ঠিক আছে? 100% গ্যারেন্টি, ওরা খাবেই, ওরা ছাড়বে না, ওরা সব খেয়ে নেবে। তোমরা বুঝতেই পারবে না, ওরা নিজেরাই সব খেয়ে নেবে। আর যদি খাওয়ার সময় ভিডিও করতে পারি আমি অবশ্যই তোমাদের দেখাবো। আর আছে আমার যেই দুটো নতুন লাভবার নিয়ে এসেছি, দেখে নাও। দেখতে পাচ্ছ অন্ধকার হচ্ছে নাকি? তাই দেখো, একটা আছে ইউলো ফিশার, আর আছে ডাইলুট। আমি ইচ্ছা করে এই দুটো নিয়ে এসেছি, কারণ হচ্ছে আমি গেছিলাম কালকে পাখি খাবার আনতে, আমার এই দুটো পছন্দ হয়ে গেছে। আমি ককাটেলগুলোকে দিয়ে দিয়েছি আমার বন্ধুকে, কারণ আমি জানি আমার লাভবার সম্বন্ধে অভিজ্ঞতা আছে, লাভবার আমি পালতে পারবো, সেই জন্য আমি লাভবারটি রেখেছি। আর এই দুটোকে নিয়ে আসার কারণ হচ্ছে এই দুটো আমার খুব পছন্দ হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, দুটো জোড়া আছে, সেই জন্য আমি আগে তুলে নিলাম। জোড়া লাভবার খাঁচায় পাওয়া খুব শক্ত, আর পাখি নিয়ে এসে জোড়া করা আর একটা সমস্যা। সেই জন্য ওরা ডাইলুট আছে, আর ডাইলুট মানে অ্যালবিনো স্পিড ওর শরীরের ভেতর অটোমেটিক থাকে। আর ইয়েলো ফিশার আছে, এর থেকে আমি আশা করব আমি হাই মিউটেশন তো পাওয়ার চান্সেস 100%। আর দুজনে পুরো ফিট এবং হেলদি পাখি, একদম হেলদি। সেই জন্য আমি এই দুটোকে তুলে নিয়ে চলে এসেছি। আগামী দিনে এই দুটোর বিট আমি আপনাদের সবাইকে দেখাবো, ওই জন্য আমি আলাদা সেপারেট খাঁচায় রেখেছি। আমি দেখবো এই কীরকম বিট করছে।
এই পাখি দুটো কিরম বিট করছে, এদের কাছে কি বিটের মাধ্যমে কি বাচ্চা আমি পাচ্ছি, আদৌ এই দুটো জোড়া ঠিক হবে কি হবে না, আমি সেই চিন্তা ভাবনা করে দিয়েছি। চলো আজকের ভিডিওটা এইটুকুনি, আজ ছোটো ভিডিও, ছোটো আপডেট দিলাম তোমাদেরকে। আগামী দিনে এর থেকে বড়ো আপডেট দেবো। ততক্ষণের জন্য গুড বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো কি সুন্দর নিজেদের মধ্যে মিলেমিশে আছে। এই ইয়েলো ফিশারটা হচ্ছে ছেলে, ইয়েলো ফিশারটা ছেলে, ডাইলুটটা মেয়ে। ওকে, দেখে নাও জামা পাখি খেতে নেমে গেছে। ওই দেখো শাক দেওয়া মাত্রই জামা পাখি দেখো খেতে নেমে গেছে। মানে এদের কোনো জাত বিচার নেই, বলছি না। আমার কলোনির ভেতরে যে কটা পাখি আছে এমনভাবে আমি তৈরি করেছি যে এরা নিশ্চিন্তে থাকে, এরা খাবেই ঠিক। তুমি কেন বসে। ঠিক আছে বন্ধুরা, রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও, নেক্সট টপিকের ওপর। ততক্ষণের জন্য গুড বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।